দর্শক এবার কিন্তু খাম মাংস রাজা, মানে মশঙ্গের রাজা হচ্ছে হংস। এই যে দর্শক আজকের খাবার স্টাইলটা একটু ভিন্ন ধরনের, রয়েছে পকোড়া, পেঁয়াজি পকোড়া, সাথে পোলট্রির মাংস, আর এটা কিন্তু হাঁসের মাংস, স্পেশাল হাঁসের মাংস, দেশি স্টাইল। তো চলো কি হচ্ছে শুরু থেকে থাকো ভিডিওটা। আবার পোলট্রি দিকে ঘটনাকে গরম গরম বেগুন চপ। এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। 30 দর্শক এবার কিন্তু খাম মাংস রাজা, মানে মশঙ্গের রাজা হচ্ছে হংস। এই যে কাটা, খুব কাটা। মালটা হাসি তো এই জন্য কাটা। হাসারও কাটা আছে কিন্তু কম, চর্বি তেলটা বেশি হয়। খুব স্বাদ।